কষ্টের সাথে যাদের বসবাস, রাতটা তাদের জন্য যে কি কষ্টের সেটা শুধুই তারা জানে। সারাদিন কষ্টগুলো বুকের মাঝে চেপে রাখলেও রাতে যেন কোনোভাবেই ঠেকানো যায় না। বুক ফেটে কষ্টগুলো বের না হলেও চোখ দিয়ে বেরোয় আসে অশ্রু। নিষ্ঠুর এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া বড় দায়। সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়, আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না। স্বার্থের জন্য আসে কাছে মনে অন্য আশা, স্বার্থ উদ্ধার হয়ে গেলে দুঃখ দিয়ে কেটে পড়ে। সবসময় নিজেকে খুব একা ভাবি, কারণ জানি আমার পাশে থাকার মতো কেউ নেই। মাঝে মাঝে কাউকে খুব আপন ভাবি, পাশে গিয়ে দেখি সবই আমার কল্পনা। ওই বিশাল আকাশের কষ্ট কি মানুষের চেয়েও বেশি? ইচ্ছে হলেই তো আকাশ তার জমে থাকা কষ্টগুলো বৃষ্টি দিয়ে ঝরিয়ে দিতে পারে, কিন্তু মানুষ, কিছু মানুষ আছে যারা জমে থাকা কষ্টগুলো অশ্রু হয়ে ঝরিয়ে দিতে পারে না। বুকের ভেতর কষ্টগুলো জমাট বেঁধে থাকে, আর সেই কষ্টগুলো ধারণ করার ক্ষমতা ওই বিশাল আকাশেরও নেই। তোমাকে মনে পড়ে না এমন কোনো মুহূর্ত নেই, আর বৃষ্টি হলে তো মনকে ধরেই রাখতে পারি না। মনের জমানো সব কষ্ট বৃষ্টির ফোঁটার সাথে চোখ দিয়ে গড়িয়ে পড়তে চাই। আজও সে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে কেমন যেন একটা গভীর সম্পর্ক তৈরি করে ফেলেছি নিজের অজান্তেই। তাই তো বৃষ্টির পানির সাথে মিশে একাকার হয়ে গেল আমার চোখের বৃষ্টি। যদি জানতাম তোমার কষ্টের কারণ হব আমি, তোমার এক ফোঁটা অশ্রুর কারণ হব আমি, তবে সত্যি বলছি আমি কখনোই আসতাম না তোমার জীবনে, শুধু দূর থেকে ভালোবেসে যেতাম তোমায়। প্রেম করিনি কষ্ট পাওয়ার ভয়ে, কাউকে মন দেইনি মনের মানুষ পায়নি বলে, আজও একা আছি আমি সেই স্বপ্নের রাজকুমারীর দেখা পাবো বলে। এই কেমন অবাক পৃথিবীতে বাস করি, ভালোবাসার কথা বলার মতো দু একজন থাকলেও তা বোঝার মতো কেউ নেই। কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি, চাঁদের পাশাপাশি আজব এক মানুষ আমি, দুঃখ পেলেও হাসি। বসে আছি আমি একা, ভাবছি তোমায় নিয়ে, ভাবতে ভাবতে হঠাৎ চোখে এলো জল। তুমি জানো আমার এই চোখের জল আনন্দের নয়, অনেক কষ্টের, আর এই কষ্টের কারণ হলো তুমি। কেন দিলে আমাকে এত কষ্ট? আমি তো তোমাকে দেইনি, তবে তুমি কেন? ভালো থাকো, অনেক সুখে থাকো, আমি দোয়া করি। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি এই ধরনের কন্টেন্ট রেগুলার পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।